Assalamu alaikum, I'm Nilufar Yasmin. Hello my dear students, how are you? I hope all of you are fit and fine. Welcome to my online class. Dear students, today I discuss with you chapter 12, Rocks and Minerals. So dear students, in your last class I gave you question number 1 and 2. Today I discuss with you question number 3 to 7. So dear students, please take your science copy and open your book, page number 103. So dear students, I hope all of you are ready to write. Okay, let's focus on today's topics. Answer these questions. So in your last class I gave you where are rocks found, and question number 2, which types of rocks are found near a river. Okay. Question number 3, the two uses of granite. Give two uses of granite. Two uses of granite. The answer is, two uses of granite are making flooring and statues. Two uses of granite are making floors and making floorings and statues. Two uses of granite are making floorings and statues. Two uses of granite making floorings and statues. So dear students, tumra chaile ekhane ग्रानाइट एर आरो किछु यूजेस आछे, एखाने जेहेतु क्वेश्चने शुधुमात्र दुटो यूजेस चेयेछे सेजन्य आमी शुधुमात्र दुटो दिएछि। तो तोमादेर टेक्सट बुके किन्तु कयेकटा ग्रानाइटेर यूज देया आछे, ओखान थेके तोमरा चाइले लिखते पारो, बिल्डिंगसो लिखते पारबे। तारपर এখানে তো র ম্যাটেরিয়াল মানে র গ্রানাইট থেকে তোমাদের টেক্সট বুকে একেবারে পিকচার সহ দেয়া আছে, র গ্রানাইট থেকে মানে ফ্লোর কিভাবে বানিয়েছে, গ্রানাইট ফ্লোর সহ দেয়া আছে, আর গ্রানাইট স্ট্যাচু দেয়া আছে, এবং তোমরা চাইলে বিল্ডিংসও লিখতে পারবে। আর আমরা তো অলরেডি জানি গ্রানাইট হচ্ছে হার্ড রকস। ওকে, two uses of granite are making floorings and statues. Granite er duti byabohar hocche floor toirite ebong murti, mane statues means murti toirite byabohar kora hoy. Okay, now question number 4, write two uses of slate. Write two uses of slate. Write two uses of slate. So tomake ekhane duti, write two uses of slate, that means duti slate er byabohar likhte bola hoyeche. To slate er byabohar tomader textbook e kintu tinti byabohar deya ache, ekta roofs deya ache, tiles deya ache, ar hocche writing slates deya ache. Raw slate theke egulo toiri kora hoy. To ekhane tomader টেক্সটবুকে পিকচার সহ দেয়া আছে, কিন্তু র স্লেট থেকে কি কি তৈরি করা হয়, রুফস, টাইলস আর রাইটিং স্লেট। তো আমরা এখানে যেহেতু শুধুমাত্র দুটো লিখতে বলেছে সেজন্য আমরা শুধুমাত্র দুটো লিখব। তো আমি এখানে আমার পছন্দ মতো দুটো লিখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো লিখতে পারবে। ওকে, রাইট টু ইউজেস অফ স্লেট, দ্য আনসার ইজ স্লেট ইজ ইউজড ইন মেকিং রুফস অ্যান্ড টাইলস।
So dear students, you can write your own choice. Slate is used in making roofs and tiles. Slate is used in making roofs and tiles. তাহলে স্লেট ফ্লোর তৈরিতে এবং টাইলস তৈরিতে ব্যবহার করা হয়। অবশ্যই সেটা র স্লেট থেকে তৈরি হয়। তাহলে স্লেট হচ্ছে রুফ তৈরিতে হচ্ছে মানে ঘরের যে ছাদ দেয়া হয় ওই ছাদের মধ্যে ছাদ দেওয়ার সময় র স্লেট ইউজ করা হয় এবং টাইলস তৈরিতেও র স্লেট ইউজ করা হয়। সো আমরা লিখব স্লেট ইজ ইউজড ইন মেকিং রুফস অ্যান্ড টাইলস। ওকে, নাম্বার 4, হাউ ইজ সয়েল ফর্মড? হাউ ইজ সয়েল ফর্মড? তো তোমরা এটা আমি কিন্তু অনেক ইজি করে দিয়েছি, একেবারে তোমাদের মেন বইয়ে যা আছে তাই দিয়েছি, কিন্তু তোমরা ঠিক ওভাবে লিখবে বা তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো লিখতে পারো, কোনো সমস্যা নাই, নিজের মতো করেও লিখতে পারবে। How is soil formed? The answer is rocks break up very small pieces and form soil. Rocks break up very small pieces and form soil. Rocks break up very small pieces and form soil. চাইলে এটা এভাবেও লিখতে পারো, সয়েল ইজ ফর্ম ব্রেক আপ ইন টু রকস, এভাবেও লিখতে পারো। তা আমি তোমাদের একটু বড় করার জন্য রকস ব্রেক আপ ভেরি স্মল পিসেস অ্যান্ড ফর্ম সয়েল দিয়েছি। তোমরা যদি চাও এটা তোমরা এভাবেও লিখতে পারো, সয়েল ইজ ফর্ম ব্রেক আপ ইন টু রকস। আমি আবার বলছি, সয়েল ইজ ফর্ম ব্রেক আপ ইন টু রকস, এভাবেও লিখতে পারো। সয়েল ইজ ফর্ম ব্রেক আপ ইন টু রকস। Soil is formed break up into rocks. তোমরা চাইলে এভাবে লিখতে পারো, যে দুটো বলেছে দুটো থেকে যে কোনো একটা তোমরা আনসার করতে পারবে। ওকে, নাও কোশ্চেন নাম্বার 6, নেম টু মিনারেলস, নেম টু মিনারেলস। সো ডিয়ার স্টুডেন্টস, মিনারেলস কিন্তু অনেকগুলো আছে তোমাদের বইয়ে, তোমাদের টেক্সট বুকে কিন্তু মিনারেলস বেশ কয়েকটা মিনারেলস আছে। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো যে কোনো দুটো মিনারেলসের নাম লিখব, আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো দুটো মানে যে কোনো দুটি লিখতে পারবে, কোনো সমস্যা নেই। সো নেম টু মিনারেলস, দুটি মিনারেলসের নাম। সো দ্য অ্যান্সার ইজ টু নেম অফ মিনারেলস আর গোল্ড অ্যান্ড সিলভার। টু নেম অফ মিনারেলস আর গোল্ড অ্যান্ড সিলভার। Two names of minerals are gold and silver. তাহলে দুটি minerals এর নাম হচ্ছে gold আর silver. তোমরা চাইলে এখানে কপার লিখতে পারো, আয়রন লিখতে পারো, মিকা লিখতে পারো, ডায়মন্ড লিখতে পারো, গ্রাফাইট অ্যান্ড কোল লিখতে পারো। আমার কাছে এটা এই দুটা ভালো লাগে, মানে গোল্ডের সাথে তো সিলভার আসে অটোমেটিক্যালি। তো ওভাবে তোমরা, আমি যেহেতু এই দুটো লিখেছি, তোমরা তোমাদের মতো পছন্দ মতো লিখতে পারবে, কপার লিখতে পারবে, আয়রন লিখতে পারবে, মিকা লিখতে পারবে, ডায়মন্ড লিখতে পারবে, গ্রাফাইট লিখতে পারবে, এগুলো সব তোমাদের টেক্সট বুকে কিন্তু দেয়া আছে। আর টেক্সট বুকে তোমাদের পিকচার সহ র গোল্ড থেকে কিভাবে মেয়াদ তৈরি করা হয়, গোল্ড জুয়েলারি তৈরি করা হয়েছে ওরকম একটা পিকচার দেওয়া আছে, আবার র সিলভার থেকে সিলভার জুয়েলারি তৈরি করা হয়েছে ওরকমও একটা পিকচার দেওয়া আছে, আবার ডায়মন্ডের র ডায়মন্ডের পিকচারও দেওয়া আছে, সাথে আবার কাট অ্যান্ড পলিশড ডায়মন্ডের পিকচারও দেওয়া আছে, যাতে তোমরা ইজিলি বুঝতে পারো। এরপর দেখো র গ্রাফাইট দেওয়া আছে, যেটা পেন্সিল তৈরির পেন্সিলের যে লিডটা তৈরি করা হয় ওটা ইউজ করতে ওইটা তৈরিতে ইউজ করা হয়, যে আমরা লিখি লেখার সময় যে কালো মাঝখানের যে কালো লিডটা আছে ওটা তৈরি করা হয় হচ্ছে গ্রাফাইট দিয়ে। তো আচ্ছা, আমরা এখন
নিজের পছন্দ মতো যে কোনো দুটি মিনারেলস এর নাম লিখতে পারবো, নেম অফ টু টু নেমস অফ মিনারেলস আর গোল্ড অ্যান্ড সিলভার। ওকে, নাও এখন নাম্বার 7, হোয়াট ইজ দ্য মেইন ইউজ অফ কোল? The answer is, the main use of coal to burn fire and produce electricity. তাহলে কোলের মেইন ইউজ হচ্ছে আগুন, আগুন জ্বালানোর কাজে এবং ইলেকট্রিসিটি প্রস্তুত মানে উৎপাদনের কাজে ব্যবহার করা হয়। কোলের দুটি মেইন ইম্পর্টেন্ট ইউজ হচ্ছে, একটি আগুন জ্বালানোর কাজে ব্যবহার করা হয় এবং আরেকটি হচ্ছে ইলেকট্রিসিটি তৈরির কাজে বা ইলেকট্রিসিটি উৎপাদনে ব্যবহার করা হয়। ওকে, সো দ্য মেইন ইউজ অফ কোল টু বার্ন ফায়ার অ্যান্ড প্রোডিউস ইলেকট্রিসিটি। সো ডিয়ার স্টুডেন্টস, আই হোপ ইউ হ্যাভ ফিনিশড ইউর রাইটিং। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, প্লিজ No more today. Please learn these questions. Please note down today's homework. Learn question answer 3 to 7 from page number 101 to 102. And to tomader ekhane page number 102. তোমরা ওখান থেকে লিখে নিও, ঠিক আছে? মিস এখানে তোমাদের লাস্ট ক্লাসে, যেটা নেক্সট ক্লাস, লাস্ট ক্লাসে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 1 এন্ড 2 দিয়েছিলাম, তো এবার যেহেতু তোমাদেরকে 3 to 7 পর্যন্ত দিয়েছি, দ্যাট মিন্স তোমাদের এই চ্যাপ্টারের কোয়েশ্চেন আনসার ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা, আমরা যে নেক্সট ক্লাস যেটা করব ওখানে আমরা নতুন চ্যাপ্টার করব, ঠিক আছে? Okay. So dear students, if you have any inquiry, please contact with me. Thank you. Goodbye.